আমরা বসে আছি পাশাপাশি, সামনে অনন্ত সমুদ্র, একটু দূর থেকে হালকা পিয়ানোর সুর ভেসে আসছে, পায়ের পাতা ভিজিয়ে দিয়ে যাচ্ছে ঢেউ। সাদা ফেনার আড়ালে হঠাৎ উঁকি মারল ছোট্ট একটা তারা মাছ। আমি চমকে উঠলাম। তুমি অল্প হেসে আমার আঙুল ধরলে। হলুদ আলোয় ভেসে যাচ্ছে চারপাশ, কোথাও কোনো অপেক্ষা নেই, আক্ষেপ নেই, চাহিদা নেই, ক্লান্তি নেই, বিষাদ নেই, শুধু সব ছেড়ে ছুড়ে চলে আসা আছে আয়নার কাছে। হঠাৎ আমাদের সাঁতার কাটতে ইচ্ছে হবে খুব, তোমার ভরসায় নেমে যাব জলে। সাঁতার কাটতে কাটতে আমরা দুজনেই সুসুখ হয়ে যাব। তারপর সারা গায়ে নোনা জল মেখে উঠে আসব, হাওয়ায় শুকিয়ে নেব জামা। সুন্দর সন্ধে নামবে, চাঁদ উঠবে, পিয়ানোটা বেজেই যাবে দূরে, আবার আঙুল ছুঁব আমরা। আর ঠিক এই দৃশ্যেই থমকে যাবে পৃথিবী। পৃথিবীর শেষ কবিতা হবে এই দৃশ্য, আপসহীন আপসোসহীন ফুটফুটে একটা কবিতা। তারপর বহুকাল পরে পৃথিবী নিয়ে রিসার্চ করতে আসা কোনো এক ভিনগ্রহী প্রেমিক গবেষক একদিন হঠাৎ আবিষ্কার করে ফেলবে, বহু বহু বছর আগে সত্যি সত্যি ভালোবাসলে পৃথিবীতে জ্যোৎস্না হতো খুব।